আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা। আমাদের অ্যা এখনকার আলোচ্য বিষয় কাশি বা কফ। কাশিতে ভুগি নাই আসলে এমন কোনো লোক পাওয়া খুব দুষ্কর। তো কাশির বিভিন্ন কারণে হয়ে থাকে। যেমন সিওপিডি, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, অ্যাজমা, হার্ট ফেইলিউর, অ্যাংজাইটি নিউরোসিস মানে উত্তেজনাবশত নিউমোথ্রাক্স, এছাড়াও আরো অন্যান্য কারণে কমন কোল্ড এর কারণেও হয়ে থাকে। তো কাশি যখন আসবে, যখন একটা পেশেন্ট আমাদের কাছে কাশি নিয়ে আসবে, তখন আমরা তার লাংসটা চেক করব। তার লাংসটা চেক করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে যে রঙ্কাই পাবো। রঙ্কাই পাবো। এই রঙ্কাইটা অনেক সময় বাঁশির মতো কু কু শব্দ হবে। অনেকে বলে মুরগির বাচ্চার মতন। অনেক সময় অনেক মা এসে বলে যে আমার বাচ্চা গলায় চিউ চিউ করে শব্দ হচ্ছে। এরকম বিভিন্ন রকমের শব্দের কথা বলবে। যাদের অ্যাজমা আছে তারা বলবে যে আমার ছোটবেলা থেকেই হাঁপ কাশ বা হাঁপানি আছে, এরকম একটা হিস্ট্রি দিবে। আর সবচেয়ে বড় কাশির কারণ হচ্ছে সিওপিডি, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। এই রোগে সাধারণত বয়স 40 আপ হইতে হয়। বয়স 40 আপ এবং আ সিগারেট খাওয়ার একটা বা আ স্মোকিং স্মোক দ্বারা মানে ধূমার দ্বারা এক্সপোজ হওয়ার আছে যে সে যেখানে কাজ করবে সেখানে ধূমার একটা ব্যাপার-স্যাপার থাকবে। অনেক সময় হার্ট ফেইলিউর এর কারণে এই রোগ কাশি দেখা দিতে পারে। হার্ট ফেইলিউর এর কারণে কাশি দেখা দেয় সেটা হচ্ছিল যে আমাদের লাঞ্চের এখানে পানি জমা হয়, ফুসফুসে পানি জমা হয়। সেই ক্ষেত্রে এই কাশিটা হয়। প্লুরাল এফিউশন নামে একটা রোগ আছে যেটা লাংসে পানি জমা হয়। এছাড়াও নিউমোথ্রাক্সের ক্ষেত্রে কাশিটা দেখা দেয়। তো একটা পেশেন্ট যখন আমাদের কাছে কাশি নিয়ে আসবে তখন আমরা তার কিছু পরীক্ষা-নিরীক্ষা করব। প্রথমে হচ্ছে তার একটা ইসিজি করব। এই ইসিজির মাধ্যমে আমরা বুঝতে পারবো তার হার্ট ফেইলিউর আছে কিনা। তার পরপরই আমরা একটা চেস্ট এক্স-রে পিএ ভিউ দিব। এইখানে আমরা তার প্লুরাল এফিউশন বা তার টিবি বা অন্য কোনো লাংস জনিত কারণ মানে ফুসফুস জনিত কোনো কারণ আছে কিনা। এছাড়াও আমরা যেটা করব তার কাশিটা পরীক্ষা করব। কাশিটা পরীক্ষা করব, এর এর মাধ্যমে আমরা টিবি রোগটা নির্ণয় করতে পারবো। আবার অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে কাশি হইতে পারে। সেই ক্ষেত্রে রোগী আমাদের হিস্ট্রি দেবে যে হ্যাঁ, আমি ঠান্ডা লাগাইছিলাম তারপর থেকে আমার এরকম কাশি হচ্ছে। তো সঠিক রোগটা নির্ণয় করার পরে তারপরে আমরা তার চিকিৎসা করব। কাশির চিকিৎসাটা কেমন হবে? প্রথমে তাকে আমরা কনজারভেটিভ চিকিৎসা দিব। একটা অ্যান্টিহিস্টামিন দিতে পারি। অ্যান্টিহিস্টামিন, হিস্টাসিন দিতে পারি, সিট্রিজিন দিতে পারি, লিভোসিট্রিজিন দিতে পারি। এগুলো দিয়ে আমরা চেষ্টা করব। যদি এতে কাজ না হয় তারপরে আমরা অ্যান্টিহিস্টামিনের সাথে একটা ব্রঙ্কোডাইলেটর দিব। ব্রঙ্কোডাইলেটর সালবিটামল, লিভোসালবিটামল হইতে পারে। যদি পেশেন্টের আগের থেকে অ্যাজমার হিস্ট্রি থাকে সেক্ষেত্রে আমরা মন্টেলুকাসটা দিতে পারি। এখন আরও অত্যাধুনিক আরও ওষুধ বের হইছে, ডক্সোফাইলিন আছে, এগুলো দিতে পারি। এবং কাশিটা যদি দীর্ঘদিনের হয়ে থাকে যে এক নাগাড়ে আমার ৬ মাসে এক নাগাড়ে আমার ১৪ দিনের বেশি কাশি হচ্ছে, সেক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব। তবে অ্যান্টিবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে আমরা সবসময় সাবধানতা অবলম্বন করব, যেন বিনা কারণে আমাদের অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করা না হয়।
এছাড়াও কাশির জন্য বেশ কিছু সিরাপ বের হইছে, যেমন অ্যামব্রক্সিল হাইড্রোক্লোরাইড, ডেক্সট্রোমিথারফেন, ডেক্সপোটেন প্লাস, অ্যাম্বোটেন, আর অনেক সিরাপ আছে। এই সিরাপগুলো আমরা ব্যবহার করতে পারি। তো এগুলোর সাথে আমরা একটা অ্যান্টিবায়োটিক দেবো, একটা অ্যান্টিহিস্টামিন দেবো, একটা অ্যান্টিহিস্টামিন দিলাম। এগুলো দিলেই সাধারণত কাশি কমে যাবে। যদি এরপরেও কাশি না কমে, তখন আমরা তাকে নেবুলাইজ দেওয়ার চিন্তা ভাবনা করব। নেবুলাইজটা কেমন হবে? নেবুলাইজটা আমরা সালবিটামল, একটা পূর্ণবয়স্ক ব্যক্তির জন্য আমরা সালবিটামল এবং ইপ্রোট্রোপিয়াম এটা দিয়ে নেবুলাইজ করতে পারি। আমরা এর মাত্রাটা সাধারণত বয়সের উপরে নির্ধারণ করি। যদি বাচ্চা হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা সালবিটামলের সাথে বডিগার্ড নামের যে ওষুধটা আছে, এ দুটো একসাথে নেবুলাইজার মেশিনের সাহায্যে গ্যাস দিতে পারি। তো এইসব সাধারণ করার পরেও যদি আমার কাশিটা না কমে, সেই ক্ষেত্রে আমরা যারা বক্ষব্যাধি চিকিৎসা করে বা লাঞ্চ বিশেষজ্ঞ আছে, তাদের সাথে পরামর্শ করার জন্য রোগীকে উপদেশ দিব। আমার এই এপিসোডটা যদি আপনাদের একটু কাজে লেগে থাকে, তাহলে আমি আমার এপিসোডটাকে সফল মনে করব। এরপরে যদি আরও বিস্তারিত কিছু জানার থাকে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি আশা করি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।